করছি, কাম করতে করতে লাগছে শরীর খানটা কানা হয়ে গেল। কোন দিকে আসিস রে? হাজি জামানের এখন ঘরে আছি, জি ঝাল আছি, কি কি কাম ছিল কহ? ঈদ চলে এলো, কচি মার বাড়ি যাবো ঘুরতে। আলিস বেটি তোর মার বাড়ি যাই, তোর মা তো নিজে খাই যাবে না, ভাঙা ফুটা বাড়ি তোর মার, তুই বাড়ি যাবে, ওর বাড়ি যা কি খাবি? তোর বাড়ি ফের কত ভালো নুন খাতে দিয়ে খাচ্ছি যাবে কিনা কত কইছি। তুই হারি বাদে বললাম আমি পড়া করছি কিছু রে শালি বেটি, তুই একদিন খুশ চাই না।